আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। বারবিকিউ চিকেন রেসিপি তৈরি করব আজকে। এভাবে কেটে নিচ্ছি মশলাটি ঢোকার জন্য। মাঝখান থেকে এভাবে হাড়টা বের করে নিলে মশলাটা ভালো করে ঢুকে। দেখেন এভাবে কেটে নিয়েছি। দুইটা মুরগি আমি এভাবে কেটে নিয়েছি। দেখেন মশলা ঢোকার জন্য আমি এই সাইজ করে নিচ্ছি। মশলা ঢোকার জন্য আমি এভাবে কেটে নিয়েছি, ভিতরের যাতে মশলাগুলো ঢুকে। দেখছেন? এটার সাথে এখন আমি 3 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ লবণ দিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি ভালো করে মিক্স করব। এখন আমার মশলাগুলো মিশানো শেষ। প্রথম স্টেপ, 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তারপর আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। এখন দ্বিতীয় স্টেপের জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়ো 2 চামচ, জিরার গুঁড়া 2 চামচ, এখন 2 চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। তারপরে বারবিকিউ চিকেন 2 চামচ মশলা, 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তারপরে আমি 2 চামচ সরিষার তেল দিচ্ছি। একসাথে মিক্স করব। ফুড কালার দিয়ে নিচ্ছি জাস্ট একটু কালারের জন্য। গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ। এখন আমি মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলো আমার ঠিক এরকম হয়েছে। মিক্স করার পরে দেখেন এগুলি দিয়ে আমি এখন দ্বিতীয় স্টেপ শুরু করতেছি। আবার পুনরায় মশলাগুলো মেখে নেব। মশলাগুলি ভালো করে মেখে নিলে টেস্টটা অন্যরকম আসে। সব মশলা মাখা শেষ। দেখেন কালারটা কত সুন্দর আসছে। দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা রসুনটা আমি
লাস্টে দিয়েছি ফ্লেভারের জন্য। আসছে, এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ওভারনাইটও রেখে দিতে পারেন, আমি রাখবো মাত্র 1 ঘন্টা। তারপর আবার ফিরে আসতেছি। 1 ঘন্টার জন্য আমি এখন ফ্রিজে রেখে দেব। শুষ্ক যে না হয় তার জন্য আমি পেপার দিয়ে মুড়ে নিচ্ছি। উপর দিয়ে শুষ্ক হলে ভালো দেখায় না, তার জন্য। 1 ঘন্টা পর আবার ফিরে আসবো। আমি এখন বারবিকিউর সসটা তৈরি করে নিচ্ছি। 2 চামচ চিনি দিয়েছি। এখানে 2 চামচ সয়া সস দিয়ে নিচ্ছি, লাইট সয়া সস। বারবিকিউর সস দিয়ে নিচ্ছি 2 চামচ। এটি এখন আমি মিক্স করব। সরিষার তেল ঢেলে নিচ্ছি। এখন আমি 1 ঘন্টা পর ফিরে আসছি চিকেনগুলো নিয়ে। 1 ঘন্টা পর ফিরে আসছি। আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম রেস্টের জন্য। এটার মধ্যে বারবিকিউ চিকেনগুলো ফ্রাই করব আমি। প্রথমে আমি তেল দিয়ে মুছে নিচ্ছি, চিকেনগুলো যেন না লাগে এজন্য। আমি এখন এই চিকেনগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি উল্টে দিয়েছি চিকেনগুলো, সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। সরিষার তেলটা দিলে ড্রাই হবে না, সফট থাকবে। আমি এখন চিকেনগুলো উল্টে নিচ্ছি। আবার পুনরায় আমি তেল ব্রাশ করে দিচ্ছি। যতবার চিকেনগুলো উল্টে নেবেন ততবার তেল ব্রাশ করবেন। আমি ইতিমধ্যে 2 থেকে 3 বার তেল ব্রাশ করে নিয়েছি। আমার প্রায় কুক হয়ে যাচ্ছে। আমি এখন চিকেনগুলো উল্টে নিচ্ছি। এই পিঠ কুক হয়ে গেছে চিকেনগুলো।
এবার আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে আমি যতবার উল্টিব ততবারই তেল ব্রাশ করে নিব চিকেনগুলোর মধ্যে। এখন আমার চিকেনগুলো কুক হয়ে গেছে। এখন আমি সয়া সসগুলো লেগে দিয়েছি চিকেনের মধ্যে। যখন চিকেনগুলো কুক হয়ে যায় তখন আপনারা সয়া সসগুলো দিয়ে দিবেন। আমার এখন কুক হয়ে গেছে চিকেন। এখন আমি চিকেনগুলো উল্টে নিচ্ছি, আবার অপর পিঠ দিয়ে নিচ্ছি সয়া সস। এখন আমার বারবিকিউ চিকেন কুক হয়ে গেছে, গরম গরম পরিবেশন করে দিয়েছি। যদি কেউ আমার বারবিকিউ চিকেন ভালো লাগে রেসিপিটা, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।